আমাদের বালিতে সেকেন্ড ডে এবং আমরা আজকে কুটা থেকে প্রায় 1 ঘন্টার একটু বেশি সময় ড্রাইভ করে চলে এসেছি উবুদের টেগেনুগান ওয়াটারফলে। টেগেনুগান ওয়াটারফলে সবার এন্ট্রি টিকিট কিনতে হয় ঢোকার জন্য। আর এন্ট্রি টিকিটের প্রাইসটা কত এই মুহূর্তে আমার এক্স্যাক্টলি ওইভাবে মনে নেই, এক্স্যাক্ট অ্যামাউন্টটা আমি ডিসক্রিপশন বক্সে সব ডিটেলস দিয়ে রাখবো, আপনারা কিন্তু দেখতে ভুলবেন না। টেগেনুগান ওয়াটারফলে যাওয়ার জন্য একটি পাহাড়ের উপর থেকে সিঁড়ি দিয়ে নেমে নিচের দিকে যেতে হবে এবং এর জন্য আপনারা ভালোভাবে প্রিপারেশন নিয়ে আসবেন, সবাই ভালো জুতা পরে আসবেন আর পর্যাপ্ত পরিমাণে স্যালাইন পানি এগুলো নিয়ে আসবেন। আর মাথায় রাখবেন ইন্দোনেশিয়াতে কিন্তু প্রচণ্ড গরম এবং ভালো সোয়েটিং হয় সবার, তাই স্যালাইন এবং পানি এটা আনতে কিন্তু আপনারা অবশ্যই ভুলবেন না। এই ওয়াটারফলটি বালিতে দেখা আমার সবচেয়ে সুন্দর জায়গাগুলোর মধ্যে একটি বলতে পারেন এবং আপনারা অবশ্যই বালিতে আসলে এই টেগেনুগান ওয়াটারফলে আসবেন। আর এছাড়াও আমরা আজকে এই ভিডিওতে আরও কয়েকটি জায়গা আপনাদেরকে ঘুরে দেখাবো, তাই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি আপনারা না টেনে দেখবেন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এখানে ঝর্ণার পানিতে অনেকেই সুইম করে, তো আপনারাও চাইলে এখানে করতে পারেন। আর সুইম করতে হলে অবশ্যই আপনাদের হাতে সময় নিয়ে আসতে হবে এবং আপনাদের নিজস্ব জামা কাপড় টাওয়েল এগুলো আপনাদেরকে নিয়ে আসতে হবে। টেগেনুগান ওয়াটারফল থেকে প্রায় 15 মিনিট ড্রাইভ করে আমরা চলে আসি কফি প্ল্যান্টেশনে। কফি প্ল্যান্টেশনে আসলে আপনারা বিভিন্ন রকম কফি, চা, চকলেট কীভাবে তৈরি করা হয় তা আপনারা দেখতে পারবেন। আর এখানে সবচেয়ে আকর্ষণীয় যে জিনিসটা সেটা হচ্ছে লুয়াক কফি। এই যে অ্যানিমেলটা আপনারা এখন দেখতে পাবেন সেটা হচ্ছে লুয়াক, এই অ্যানিমেলটাকে লুয়াক বলে। তো যেটা করা হয় সেটা হচ্ছে যে কফি বিনসগুলোকে এই অ্যানিমেলটা ফার্স্টে খাওয়ার পর তার যে ওয়েস্ট থাকে সেখানে যে কফি বিনসগুলো আনডাইজেস্টেড কফি বিনস যেগুলো বের হয়ে আসে সেখান থেকে ওই আনডাইজেস্টেড কফি বিনসগুলোকে এক্সট্র্যাক্ট করা হয়। এক্সট্র্যাক্ট করার পর বিভিন্ন ওয়েতে সেগুলোকে প্রসেস করা হয়। প্রসেস করার পর যে কফিটা তৈরি হয় সেটাকে বলা হয় লুয়াক কফি। আর এখানকার লোকজন ক্লেম করে যে এই লুয়াক কফি নাকি ওয়ার্ল্ডের সবচেয়ে এক্সপেন্সিভ কফি, তাই আপনারা কিন্তু বালিতে আসলে এই লুয়াক কফি ট্রাই করতে ভুলবেন না। এই জায়গাটি আমার বালিতে অনেক অদ্ভুত একটা জায়গা লেগেছে, কারণ বালিতে আমি যত জায়গায় ঘুরতে গিয়েছি সব জায়গাতে আমাকে এন্ট্রি টিকিট কেটে তারপরে আমাকে ঢুকতে হয়েছে, বাট এখানে আসলে আপনার কোনো এন্ট্রি টিকিট লাগবে না। এখানে ঢোকার পর একজন গাইড আসে এবং সেও ফ্রি অফ কস্ট, যে আপনাকে পুরো জায়গাটি ঘুরিয়ে দেখাবে কোন কফি, চা, তারপরে চকলেট কীভাবে তৈরি হয় এবং লুয়াক কফি কীভাবে তৈরি হয় তার পুরো প্রসেসটা সে আপনাকে এক্সপ্লেন করবে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই সব দেখানোর পরে লাস্টে তারা আপনাদেরকে ফ্রি সবগুলো কফি টেস্ট করার জন্য দিবে, তবে লুয়াক কফিটা দেয় না তারা। লুয়াক কফিটা চাইলে আপনাদেরকে আলাদাভাবে পারচেস করতে হবে। এছাড়া যত কফি আছে সব আপনাদেরকে ফ্রি টেস্ট করার একটা সুযোগ দেবে। এরপরে তারা যেটা করে সেটা হচ্ছে যে আপনাকে একটা শোরুমে নিয়ে যাবে, তাদের নিজস্ব শোরুম যেখানে বিভিন্ন ধরনের কফি, চা, চকলেট বিক্রি করে। তারপর চাইলে আপনি সেখান থেকে কিছু কিনতে পারেন, না চাইলে নাও কিনতে পারেন।
হলো আপনার ক্লাস্টার অফ কফি বিনস দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে লুয়াক যে অ্যানিমেলটা তার ওয়েস্ট, এবং এই ওয়েস্ট থেকে আপনার কফি বিনসগুলোকে এক্সট্র্যাক্ট করে প্রসেস করা হয়, এবং প্রসেস করার পরে যে কফি বিনসগুলো থাকে সেটা হচ্ছে নর্মাল কফি বিনের মতোই দেখা যায়। কফি প্ল্যান্টেশন থেকে প্রায় আধা ঘন্টা ড্রাইভ করার পর আমরা চলে আসি উবুদের টেগেলালাং রাইস টেরেসে। এখানে ঢোকার জন্য আপনাদের সবাইকে এন্ট্রি টিকিট কিনতে হবে, এবং এন্ট্রি টিকিটের প্রাইসটা ঠিক কত তা আমার এই মুহূর্তে মনে নেই, তবে আমি ডেসক্রিপশন বক্সে সব ডিটেলস দিয়ে রাখবো, আপনারা কিন্তু অবশ্যই দেখতে ভুলবেন না। মানে আপনার এই যে লাভ বালির যে সাইন, তারপরে হচ্ছে এখানে সুন্দর সুন্দর নেস্ট তৈরি করা আছে ছবি তোলার জন্য, এই সব জায়গাতে ছবি তুলতে হলে আপনাকে এক্সট্রা পে করতে হয়। আর এখানে ম্যাক্সিমাম যে সুন্দর সুন্দর ভিউইং পয়েন্টস সেগুলো আপনার রেস্টুরেন্ট দিয়ে ঢাকা, তো আপনাকে দেখতে হলে সেখানে রেস্টুরেন্টে ঢুকতে হবে, ঢুকে খাবার কিনতে হবে, খাবার কেনার পর আপনারা সেখানে যেয়ে দেখতে পারবেন এবং ছবি তুলতে পারবেন। তো আমরা আর আলাদাভাবে এক্সট্রা পে করে আমরা কিছু করিনি, তো আমরা বাইরে থেকে যতটুকু দেখা সম্ভব সেটুকুই দেখেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে যে সুইং যেটা আছে সেটাও আপনারা উপভোগ করতে পারেন, এবং তার জন্য এক্সট্রা পে করতে হবে আপনাদেরকে। টেগেলালাং রাইস টেরেস দেখার পর আমরা চলে যাই মাউন্ট বাতুরে। এখান থেকে মাউন্ট বাতুরে যেতে সময় লাগে প্রায় 1 ঘন্টা গাড়িতে করে যদি যাই। তো মাউন্ট বাতুর কিন্তু হচ্ছে ইন্দোনেশিয়ার ওয়ান অফ দ্য মোস্ট বিউটিফুল প্লেসেস, সেটা আপনারা গুগলে সার্চ দিলেই পেয়ে যাবেন। এবং আমার দেখা বালিতে সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে কি বলবো, ভাষায় প্রকাশ করার মতো না, মাউন্ট বাতুর এতটা সুন্দর। তো অবশ্যই আপনারা আমাদের নেক্সট ভিডিও দেখতে ভুলবেন না, সেখানে আমরা মাউন্ট বাতুরের সাথে সাথে তীর্থ টেম্পল ও গোয়া গাজা টেম্পলও আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই আপনারা আমাদের নেক্সট ভিডিওটা দেখবেন, আমাদের এই ভিডিওটা শেয়ার করবেন, লাইক দিবেন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। থ্যাংক ইউ এভরিওয়ান ফর ওয়াচিং দ্য ভিডিও।